হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুরু করলাম একটা অনেক অনেকের প্রিয়, মানে আমারও প্রিয়, খুব ইয়াম্মি একটা খাবার। সিনেমা টিনেমা দেখতে গেলে মানুষ বসে বসে খায়, থাকা আর রহস্য না করি। সেটা আজকে আমি পপকর্ন ভাজবো, একদম ইজি, সবাই পারে। তারপরেও আমার মনে হলো আমি যেভাবে করি আমি একটু দেখাই। আমি প্রথমে একটু তেল দিছি, তেলের মধ্যে একটু লবণ ছিটাই দিছি অল্প। তারপরে আমি পপকর্নটা দিয়ে মোটামুটি ঢেকে দিছি। আর এইটার আরেকটা বিশেষ কারণ মানে এই কড়াই ফ্রাই প্যানে দিলে হয় না যে তা না, বাট সিলভার টাইপের পাতিল কড়াই বা থাকে না এরকম জিনিসে না, আমার মনে হয় জিনিসটা বেশি ফুটে, বেশি বড় হয়, বেশি মানে ক্রিস্পি হয়, আমার যেটা মনে হয়। আমি জানি না এখন অন্য কারো কী মতামত, বাট আমি অনেক কিছুতে ট্রাই করছি, আমার এইটাতে বেশি ভালো লাগে। মানে এইটা মানে সিলভার টাইপের জিনিসের মধ্যে দিলে জিনিসটা বেশি ক্রিস্পি হয়, যেটা বললাম আর কি। আর একটু লবণ তো দিয়ে দিছি, হালকা একটু সল্টি সল্টি থাকে। আর আমার বেশি এটা পিচ্চি খায়, আমার পিচ্চি বেবিটা খায়, এটার জন্য আমি মরিচ টরিচ টাইপের কিছু দিই না। একটু বিট লবণ দিলে দেওয়া যায়, বাট আমি কিছুই দিই নাই। এইটাতেই অনেক মজা হয়, একদম এতটুকু শেপ আমার পুরা কড়াইটা ভরে যাবে, এটা এখনই দেখতে পাওয়া যাবে। আর এইটা যদি সাউন্ডটা দিতে পারতাম, এটার সাউন্ড সবারই পরিচিত কিন্তু আমার খুব মজা লাগে, আমি দাঁড়ায় দাঁড়ায় একদম দেখতাম আগে। বাট আজকে ভাবলাম একটু শ্যুট করে নিই, আমি এটাতে ভীষণ মজা পাই, একদম মনে হচ্ছে উৎসব উৎসব, ধুমধাম ধুমধাম ফুটতেছে, এরকম একটা ব্যাপার। ভালো লাগে, আমার ভালো লাগে। আমার খুব শান্ত ই বেশি ভালো লাগে না, একটু হইচই, একটু আমি পছন্দ করি। একদম নীরবতা আমার খুব একটা পছন্দ না। এই ফাইনাল লুকস, দেখেন কি অবস্থা। মানে এখন মোটামুটি বাটিতে করে নিয়ে একটা মুভি দেখলে একদম পুরাই সোনায় সোহাগা যেটাকে বলে। তো যাই হোক, এইসব করতে করতে আসলে আমার স্কিনের কোনো কেয়ারই নেওয়া হচ্ছে না। এটা আমার স্কিন একদম নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো ঠিক রাখতে হবে। এটার জন্য আমি সরাসরি চলে যাব একটা স্কিন কেয়ারে। আর আগেই লুকসটা দেখাই দিলাম, কারণ ধৈর্য ধরে ধরে দেখতে হবে জিনিসটা। খুবই খুবই উপকারী, হেল্পফুল, খুবই খুবই খুবই। সেটা একদম ন্যাচারাল জিনিস, মানে কোনো কেমিক্যাল টেমিক্যাল ছাড়া। আর এই সময় কমলা তো সবারই থাকে, কমলার খোসা যেটাকে বলে, কমলাও না, ফেলে দেওয়া আর কি, কমলার খোসাটা এটা না ফেলে দিয়ে আমি অনেকগুলা জমাই রাখছিলাম, বাট আমার মাতাজি এটাকে একদম ময়লার ঝুড়িতে ফেলে দিছে, বুঝতে পারে নাই আমি বাটিতে জমাই রাখছিলাম এটা। তো শেষের দুইটা কমলার এটাই। আর আমি ডাল ভিজায় রাখছি আগেই, ডাল মুসুরির ডাল যেটাকে বলে, ভিজায় রাখা হয়েছে, একটু ফুলে গেছে যেরকম। আমি দুইটাকে মিক্স করবো, সেটা ডাল, কমলার খোসা আর কাঁচা দুধ। একদম ইজি, একদম ইজি। কাঁচা মানে গরুর দুধ আমি বোতলে করে ডিপে রেখে দিছিলাম এরকম। ওইটা থেকে আমি একটু জাস্ট এটা ব্লেন্ড করার জন্য, আমার ব্লেন্ড করাতে সুবিধা হবে। আর এটা স্কিনটাকে একটা চকচকে একটা মানে ব্রাইট একটা দিবে, অনেক অনেক, মানে সবগুলাই। এখানকার কমলার খোসাটা তো খুবই ভালো। এটা আসলে প্যাক বলবো না, প্যাক আবার সাথে স্ক্রাবিং যেটাকে বলে, স্ক্রাবার, ওইটার হিসেবে ইউজ করা যাবে, ইউজ করি, মানে করি আমি আর কি। এটা না আসলে একদম স্মুথ হবে না, একদম হয়ে যাবে, গুঁড়া গুঁড়া হয়ে যাবে, সেইটা না, একটু খসখসা টাইপের থাকবে, ওইটাই মাখবো। মেখে জাস্ট রাফ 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 এরকম করে করলেই হয়ে যাবে। তো এটা একটু ট্রাই করতে পারেন এই সময়। কমলার সিজন তো অলরেডি অনেক আগেই চলে এসছে, তো দেখানো হয় নাই। আমি কি করি, আমি এগুলো এরকম একটু বানাই, এরকম তো পুরো একবারে প্রতিদিন করা একটা বিরক্তিকর ব্যাপার। এরকম চকলেটের যেইগুলা থাকে এগুলো আমি ফেলি না, আমি এগুলো রেখে দিই। আমার যে বিউটি টাইপের জিনিস টিনিস যদি একটু বানাতে হয়, আমি এরকম করে জমায় রাখি, রেখে যখন আমার দরকার হবে, একটু লাগবে,
একটু ক্লান্তি ক্লান্তি, একটু গ্লেজ কম, তখন সাথে সাথে টুপ করে একটা বের করে কিছুক্ষণ রেখে দিলেই ব্যাস এটা হয়ে যায়। তো তখন মুখে 10 মিনিট, বেশি না, আমি দেখাবো, আমি সবই দেখাবো। এটা লাগানোর পরে কি চলে আসছে, মানে কেমন দূর কি বলি না বলি, আসলে কথা একদম গুলাই ফেলি আমি। একবারে ভয়েস দিতে গেলে আমার এত কিছু মনে থাকে না, আর ভয়েস দেওয়ার আগে মনে হয় আমি এইটা বলবো, সেইটা বলবো, এইটা আজকে এই সেই, একদম ট্রাস্ট মি, মানে আমার কিছুই মনে থাকে না। মনে হয় যে আল্লাহ, দেওয়ার পরে মনে হয় যে এইটা বলি নাই, ওইটা বলি নাই, এরকম। এটা আমি যেটাই যে দেখলাম, দেখলাম না, দেখালাম, এটা আমি এরকম করে আমি একদম সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা মোটামুটি যতটা কিউব আছে ততদিন চলবে আমার। অবশ্য বেশি বানানোর দরকার নাই, এইসব জিনিস আসলে অনেক বেশি আছে না, একেবারে 30-40টা বানায় রাখার একদম দরকার নেই, 10-12টা এনাফ। এটা আসলে মাঝে মাঝে দিলে খারাপ না, ভালো, খুবই, মানে এখনই দেখতে পাবেন আমি লাগাবো এটা। আর হচ্ছে কিউব যেটা, ওইটা একটু বের করে রাখতে হবে, নেক্সট রেজেক্ট লাগবে। আর এটা তো আমি বানানো হয়েছে, তো ভাবলাম সাথে সাথে একটু লাগাই দেখানো যাক, যেহেতু স্কিনটা একটু কেমন ডাল লাগছে। তো এটার জন্য আমি এখন মোটামুটি অ্যাপ্লাই করেই দেখাবো এটা কেমন। তো আসলে আজকে মোটামুটি এইটার মধ্যেই আমার ব্লগিং কমপ্লিট, মানে আর কিছু ওই রকম দেখাবো না, এমনি বড় হয়ে গেছে এটা। তো বেশি বড় হলে আবার কেউ অত পছন্দ করবে না, দেখতে যাবে না। তবে যারা আমার পাশে আছেন এখন পর্যন্ত, আমার পরিবার, আমার মনে হয় আমার বিশাল পরিবার, যেটা হচ্ছে আমার প্রায়, মানে 500 হয় নাই, হয়ে যাচ্ছে আর কি। আর আলহামদুলিল্লাহ আর কিছুদিন পরে হয়ে যাবে। আর আমার আসলে আমি খুবই হ্যাপি, আমি অল্পতেই খুব হ্যাপি থাকার চেষ্টা করি। আমি হ্যাপিও, আমি ওই রকম কে কী করলো, কে কী হলো, আমি ওইটার দিকে মনোযোগ কম। আমি যা দিব আমি ওই রকমই পাবো, এটা হচ্ছে আমার কথা। তো সবাই ভালো করছে, আমিও ট্রাই করছি। তো যারা আমার পাশে আছেন তাদের থ্যাংক ইউ সো মাচ। এটা একদম নর্মাল একটা ছোট একটা কথা, আরও কিছু বলার দরকার, আর কি বলবো জানি না, একদম অন্তরস্থল থেকে ভালোবাসা তাদের জন্য। আর যারা নতুন তারা প্লিজ দেখতে থাকেন, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ এক সময় ভালো লাগবে, আমার এতটুকু বিশ্বাস। আর আসলে প্রয়োজনীয় জিনিসই দেখানো হয়, ওই রকম অপ্রয়োজনীয় মনে হয় না কিছু দেখাচ্ছি। তো মাঝে মাঝে বাইরে টেরে রাস্তা দেখাই, এটা আসলে অনেকে দেখলে অনেক খুশি হয়, উত্তরাবাসীরা তো খুবই খুশি হয়, যে ওই রাস্তা এরকম একটা ব্যাপার। তো সবই লাগে, সবার দিকেই, এই প্ল্যাটফর্মে যখন আছি সবার দিকেই খেয়াল রাখতে হয়। তো থ্যাংক ইউ সো মাচ, সবাই ভালো থেকেন, সাবস্ক্রাইব করেন প্লিজ, ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।